কি খাচ্ছেন? শান্তির বার্তা দিয়ে শুরু করতেছি। আসসালামু আলাইকুম। প্রথমবার ভিডিও হয় নাই, এজন্য বললাম আবারও আসবি না। এখানে রিভিউ দিতেছি সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। कैसा लगा मेरा मजाक? এখানে দেখুন, প্রথমে দেখতে পাচ্ছেন সবজি, এটা মোটেও ভালো হয়নি। এরপরে শশার কথা না বললেই নয়, একবার শুখা মুখা, ভিতরে কোনো পানি নেই, এরকম একটা শশা দিছে। এরপরে যে আলু ভর্তা দিছে, আমি না জীবনে দোষছি না জীবনে খাইছি এরকম আলু ভর্তা। এরপর যে মাংসটা দিছে এখানে নাকি লবণ নাই, কিন্তু আমার থেকে মনে হচ্ছে আছে। এই যে রিভিউটা দিছে ওই অনুযায়ী বলতেছি যে আসলে লবণ কম হয়েছে। সব মিলিয়ে খুব একটা ভালো একটা পরিবেশ, কিন্তু খাবারটা আমার হাসি দেখলে বোঝা যাচ্ছে খাবারটা কেমন আছে। খুব ভালো। এই বিষয়ে আপনার মন্তব্য? ছোটদের কথা শুনতে নাই। All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends, but it's not that. থ্যাংক ইউ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।